আসলে কবুতর ভালোবাসলে কবুতরে খাবার যে সুন্দর দৃশ্যটা সেটা কিন্তু অনেক ভালো লাগে, সেটাই আপনাদের দেখাচ্ছি। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গিরিবাজ এবং দেশি এবং চিলা 3 জাতের কবুতরই কিন্তু সুন্দরভাবে খাবার খাচ্ছে এবং তারা কিন্তু অনেক ক্ষুধার্ত। কারণ আমি টিনের চালে ধনিয়া শুকাতে দিয়েছিলাম, তারা এর কারণে কিন্তু গত কয়েক ভিডিওতে আপনারা দেখেছেন যে তারা কিন্তু নিচে নামেনি এবং খাবার খায়নি। কিন্তু আজকে কিন্তু দেখুন আমার সামনেই খাবার খাচ্ছে। দর্শক, আমি যদি তাদের সামনে বসিও তারা কিন্তু আমাকে দেখে ভয় পাবে না, কারণ তারা আমার কণ্ঠ এবং আমাকে এক প্রকার চিনে ফেলেছে এবং পরিচিত হয়ে গেছে।